হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল শ্রী রয় এডুকেশন। আজকের কারেন্ট অ্যাফেয়ার্স এখন আমরা ডিসকাস করব। তো চলো শুরু করা যাক। ফার্স্ট, এক্সারসাইজ ইকুইভেরিন। ওকে, এক্সারসাইজ ইকুইভেরিন ইজ বেসিক্যালি দ্য ইন্ডো মালদ্বীপস জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ। তাহলে এক্সারসাইজ ইকুইভেরিনটা কাদের কাদের মধ্যে হয়? ইন্ডিয়া আর মালদ্বীপসের মধ্যে এটা একটা জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ। আর এই বছর এই ইকুইভেরিন এক্সারসাইজটা কোথায় হয়েছিল? এটা হয়েছিল চাউবাটিয়া, উত্তরাখণ্ডে। ওকে, আমি পেনের কালারটা একটু চেঞ্জ করে নিই, পিঙ্ক কালার করে দিই। ওকে, এই বছর হয়েছিল এটা চাউবাটিয়া, উত্তরাখণ্ড, এখানে হয়েছিল এক্সারসাইজ ইকুইভেলেন্ট। ওকে, নেক্সট, ফর্বস লেটেস্ট গ্লোবাল 2000 লিস্ট। ওকে, আচ্ছা, ফর্বসের যে গ্লোবাল 2000 লিস্ট এসছে সেখানে হাইয়েস্ট র্যাঙ্কিং ইন্ডিয়ান কোম্পানি কে হয়েছে? মুকেশ আম্বানিজির রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ হয়েছে হাইয়েস্ট র্যাঙ্কিং ইন্ডিয়ান কোম্পানি। অ্যান্ড ক্লাইম্বিং ফ্রম 53rd to 45th স্পট দিস ইয়ার। আগে ছিল হচ্ছে 53rd পজিশন, এই বছর হয়েছে 45th পজিশন মুকেশ আম্বানির রিলায়েন্স ইন্ডাস্ট্রি। নেক্সট, হুইচ টিম ওন দ্য ফিফা আন্ডার 20 ওয়ার্ল্ড কাপ টাইটেল? তাহলে ফিফা আন্ডার 20 ওয়ার্ল্ড কাপ টাইটেল এবছর কে জিতেছে? উরুগুয়ে। উরুগুয়ে জিতেছে ফিফা আন্ডার 20 ওয়ার্ল্ড কাপ টাইটেল। এটাই ওদের ফার্স্ট আন্ডার 20 ওয়ার্ল্ড কাপ টাইটেল বাই ডিফিটিং ইটালি 1-0-তে। ওকে, তাহলে ইটালিকে ডিফিট করে উরুগুয়ে এবছর ফিফা আন্ডার 20 ওয়ার্ল্ড কাপ টাইটেল জিতে নিয়েছে। Next, the Reserve Bank of India (RBI) has taken a significant step towards strengthening its presence in Northeast India by opening a sub-office in কোহিমা, দ্য ক্যাপিটাল অফ নাগাল্যান্ড। তাহলে আরবিআই থেকে একটা কিন্তু সাব অফিস খোলা হয়েছে, সেটা কোথায় না? কোহিমাতে, দ্য ক্যাপিটাল অফ নাগাল্যান্ড। এখানে কিন্তু খোলা হয়েছে, আরও এক জায়গায় খোলার একটা চিন্তাভাবনা চলছে, এটা কিন্তু খোলা হয়েছে। ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট তাহলে। নেক্সট, মাই অ্যাকাউন্ট মাই নেম, এটা একটা ফিচার। এটা কাদের ফিচার? এটা লঞ্চ করেছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাঙ্ক থেকে, এটা লঞ্চ করা হয়েছে মাই অ্যাকাউন্ট মাই নেম এই ফিচারটা। আচ্ছা, দিস ফিচার অ্যালাউস কাস্টমার্স টু চুজ এনি নেম অ্যাজ দেয়ার অ্যাকাউন্ট নাম্বার। তাহলে এই ফিচারটা কাস্টমারদেরকে হেল্প করছে কিসে? মানে অ্যালাউ করছে তারা অ্যাকাউন্ট নাম্বারের, মানে যে কোনো নাম তারা চুজ করতে পারে অ্যাজ দেয়ার অ্যাকাউন্ট নাম্বার। ওকে, তারা নিজস্ব নাম, মানে নিজের পছন্দ মতো তারা নাম চুজ করতে পারে। দ্য অ্যাকাউন্ট নেম ক্যান অনলি বি, আচ্ছা, অ্যাকাউন্ট নেমের মধ্যে কী কী থাকতে হবে? এটা একটা 7 ক্যারেক্টার্সের হতে হবে, কম্বিনেশন তার মধ্যে থাকতে হবে, নিউমেরিক থাকতে হবে, অ্যালফাবেটিক থাকতে হবে, অ্যান্ড দ্য অ্যালফা নিউমেরিক থাকতে হবে। ঠিক আছে, এরকম 7 ক্যারেক্টার্সের একটা নিজেদের পছন্দ মতো তারা নাম চুজ করতে পারে, সেটা লঞ্চ করেছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাঙ্ক। নেক্সট, সিলভিও বার্লুকোনি। ঠিক আছে, ইনি রিসেন্টলি নিউজে ছিলেন। এই যে আমরা ছবিটা দেখতে পাচ্ছি, ইনি বেসিক্যালি ফর্মার ইটালিয়ান প্রাইম মিনিস্টার ছিলেন, যিনি রিসেন্টলি মারা গেছেন। ঠিক আছে, হি পাসেস অ্যাওয়ে। উনি ছিলেন হচ্ছেন ফর্মার ইটালিয়ান পিএম। Next, which state government has announced monthly pension for Padma awardees of the state? তাহলে কোন স্টেট গভর্নমেন্ট থেকে পদ্ম অ্যাওয়ার্ডিস যারা আছে তাদেরকে মান্থলি পেনশন দেওয়া হবে, সেটা ঘোষণা করেছেন হরিয়ানার চিফ মিনিস্টার মনোহর লালজি। ঠিক আছে, 10,000 রুপিস 10,000 করে মান্থলি পেনশন দেওয়া হবে ফর পদ্মশ্রী, পদ্মভূষণ অ্যান্ড পদ্মবিভূষণ উইনার্স of the state under a monthly pension scheme. Along with this, free travel facility in the state government's Volvo buses has also been announced for them. ঠিক আছে, তাহলে এইসব জিনিস দেওয়া হবে, হরিয়ানার স্টেট গভর্নমেন্ট থেকে এটা অ্যানাউন্স করা হয়েছে। নেক্সট, ওয়ার্ল্ড কাপ স্কোয়াশ চ্যাম্পিয়নশিপ কোথায় এটা অর্গানাইজ করা হয়েছে? এটা অর্গানাইজড ইন চেন্নাই, তামিলনাড়ু অন June 13th, 2023-তে, আফটার আ গ্যাপ অফ 12 ইয়ার্স। তাহলে 12 বছর পরে ওয়ার্ল্ড কাপ স্কোয়াশ চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হতে চলেছে চেন্নাই, তামিলনাড়ুতে। ওকে, দিস ওয়াজ ফর্মালি ইনগরেটেড বাই দ্য স্টেট মিনিস্টার্স ফর ইউথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টস উদয়ানিধি স্টালিন। ঠিক আছে, তাহলে উনি ইনগরেটেড করেছেন এই স্কোয়াশ চ্যাম্পিয়নশিপটা। নেক্সট, এই বইটা দ্য স্নো ফরেস্ট। ওকে, এই স্নো ফরেস্ট বইটির অথর হয়েছেন এলিজাবেথ গিলবার্ট। তাহলে এই বুকস রিলেটেড কোশ্চেন পরীক্ষায় আসে, সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট, ইন্টারন্যাশনাল আলবিনিজম অ্যাওয়ারনেস ডে।
তাহলে ইন্টারন্যাশনাল অ্যালবিনিজম অ্যাওয়ারনেস ডে কবে অবজার্ভ করা হয়? অ্যান্ড দিস ওয়াজ অবজার্ভড অ্যানুয়ালি অন 13th জুন। ওকে, তাহলে 2020-23 এর থিম কী ছিল? 2020-23 এর থিম ছিল ইনক্লুশন ইজ স্ট্রেংথ। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যালবিনিজম অ্যাওয়ারনেস ডে এর থিম। নেক্সট, ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে। তাহলে ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে সেলিব্রেটেড এভরি ইয়ার অন 14th জুন। তাহলে 14th জুন ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে সেলিব্রেট করা হয়। আর দ্য স্লোগান অফ দিস ইয়ার্স ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে ক্যাম্পেইন ইজ গিভ ব্লাড, গিভ প্লাজমা, শেয়ার লাইফ, শেয়ার অফেন। ঠিক আছে, তাহলে এই বছরের থিম কী ছিল? গিভ ব্লাড, গিভ প্লাজমা, শেয়ার লাইফ, শেয়ার অফেন। এইটা ছিল এই বছরের থিম। ওকে, ব্লাড ডোনার ডে পালন করা হয় 14th জুন। নেক্সট, প্রিন্টার কোম্পানি এপসন ইন্ডিয়া সাইন্স রশ্মিকা মান্ধানা অ্যাজ ব্র্যান্ড অ্যাম্বাসেডার। তাহলে ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছেন এপসন ইন্ডিয়া, ওটা একটা প্রিন্টার কোম্পানি, রশ্মিকা মান্ধানা। ওকে, আজকের কারেন্ট অ্যাফেয়ার্স এই পর্যন্তই। এগুলো ছিল আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। তো আমি এই চ্যানেলে ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স আপলোড করতে থাকি। এগুলো বেসিক্যালি কিন্তু পরীক্ষার প্যাটার্ন দেখেই এগুলো বানানো হয়েছে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার এবং লাইক করবেন। ওকে, তাহলে আমরা একটা কুইক রিভিশন করে নিই। এক্সারসাইজ ইকুইভ্যালেন্ট হচ্ছে মালদ্বীপস ইন্ডিয়ার একটা মিলিটারি এক্সারসাইজ। কোথায় হয়েছিল? উত্তরাখণ্ডে হয়েছিল। ফর্বস লেটেস্ট গ্লোবাল 2000 লিস্টে মুকেশ আম্বানি যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ সেটা কিন্তু র্যাঙ্ক করেছে 45th পজিশন। ঠিক আছে, ইন্ডিয়াদের মধ্যে হাইস্ট হয়েছে। ফিফা আন্ডার-20 ওয়ার্ল্ড কাপ কে জিতেছে? উরুগুয়ে। রিজার্ভ ব্যাংকের একটা ওপেনিং হয়েছে কোথায়? কোহিমাতে। মাই অ্যাকাউন্ট মাই নেম, এটা হচ্ছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের একটা ফিচার, যেখানে কাস্টমাররা নিজের পছন্দ মতো নাম, অ্যাকাউন্ট নাম্বারে নাম চুজ করতে পারবে। সিলভিও, উনি একজন হচ্ছেন ইটালিয়ান প্রাইম মিনিস্টার, রিসেন্টলি মারা গেছেন। আর মান্থলি পেনশন ফর দ্য পদ্ম অ্যাওয়ার্ডিস অফ দ্য স্টেট কে ঘোষণা করেছেন? হরিয়ানার চিফ মিনিস্টার মনোহর লালজি। 10,000 রুপিস 10,000 মান্থলি পেনশন দেওয়া হবে। ওকে, এছাড়াও স্টেট গভর্নমেন্টের যে ভলভো বাস আছে সেখানে ফ্রি ট্রাভেল ফেসিলিটি এটা ডিক্লেয়ার করা হয়েছে। আচ্ছা, ওয়ার্ল্ড কাপ স্কোয়াশ চ্যাম্পিয়নশিপ 12 বছর বাদে অনুষ্ঠিত হতে চলেছে চেন্নাই, তামিলনাড়ুতে। দ্য স্নো ফরেস্ট বইটির অথার হচ্ছেন এলিজাবেথ গিলবার্ট। অ্যালবিনিজম অ্যাওয়ারনেস ডে, ইন্টারন্যাশনাল অ্যালবিনিজম অ্যাওয়ারনেস ডে সেলিব্রেট করা হয় 13th জুন। থিমগুলো ইম্পর্টেন্ট, থিম ছিল ইনক্লুশন ইজ স্ট্রেংথ। ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে হচ্ছে 14th জুনে অবজার্ভ করা হয়। থিম হচ্ছে গিভ ব্লাড, গিভ প্লাজমা, শেয়ার লাইফ, শেয়ার অফেন। আর এপসন ইন্ডিয়া যে প্রিন্টার কোম্পানি সেখান থেকে রশ্মিকা মান্ধানাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে নিযুক্ত করা হয়েছে। সো থ্যাংক ইউ সো মাচ।